বউ হয়ে কে আসছে সেটা আমি জানবো না? সংসারে এই জায়গা আমার? সেইটা বলবো বলে কি তোমাকে আমাকে বললাম? আমি তোমাকে শূন্যতা বলিনি। আমি বিয়েটা ভাঙতে দিতে চাইছিলাম, কারণ এমন মেয়ে আর পাবো না। তাই তোমাকে মা আনন্দটার সাথে করতে হবে। তুমি এই কথা কাউকে জানাবে। আচ্ছা বেশ, মা আনন্দে আমি খবর করে বলছি, সে কথা আমি কাউকে বলবো না। দাদু ভাইয়ের বউ হয়ে কে আসছে সে কথা কেবল তোমার আর আমার মধ্যেই থাকবে।